লাগবে আজ 3-4 দিছে খালি ফিস আছে বন্যার কারণে ফিস আছে কিছু পরীক্ষা কয়টা একদিন বাদ একদিন পরীক্ষা ইয়া আমার 5 তারিখ হবে পরীক্ষা আর পরীক্ষার ডেট কালকে দিয়ে আছে তো আজকে পরীক্ষা নাই কালকে মনে হয় পরীক্ষা কালকে কয় তারিখ কালকে তো 2 তারিখ 5 তারিখ তো এত ডেট করে দিলে 1 মাস লাগবে না মাত্র 2-3 দিন একদিন গ্যাপ একদিন 2 দিন গ্যাপ ওটা আবার ভালো হচ্ছে করতে পারে ভালো দাম ছেড়ে দেব তুমি এইটা খাবে দুজনের পরীক্ষা না স্যার করে মার রাখা না পরে পড়াবো না দিয়ে দি দেবো দেন দিয়ে দিয়ে দিতে ভালো চারদিকে খাইয়ে বলতেছে অনেক